আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। রীতিমতো একটি ফ্রিজের রিভিউ নিয়ে হাজির হলাম। এটা ওয়ালটন 2B3, ঠিক আছে। সরি, এটা ওয়ালটন 1F3, ঠিক আছে। আর ফ্রিজের রিভিউ নিয়ে হাজির হওয়ার আগে আমি একটা কথা বলে নেই, আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য আপনাদের কথা উদ্দেশ্যে আমি একটি ক্যাম্পেইন চালু করছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের জন্য থাকছে Realme C21, ঠিক আছে। তাহলে আর দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এটা হচ্ছে মডেল 1F3, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিপের অংশ, এটা হচ্ছে ডালা। তারপর এদিকে আছে আপনার নর্মাল অংশ, ঠিক আছে। আর দেরি না করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে আছে আপনার 33,000 টাকা। এটা যারা নেবেন তার জন্য থাকছে ডাইরেক্ট 27,000 টাকা।